ইভিনিং মাই ইউটিউব ফ্যামিলি, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার নিউ ব্লগ। শুরু করলাম আজকের আবার একটা নতুন ব্লগ। আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি, রিকোয়েস্টেড ভিডিও। তাদের আগেও বলেছি প্রচুর রিকোয়েস্ট এসছে আমার কাছে, কারণ আমি রিকোয়েস্টেড ভিডিও বানাই, সেই জন্য স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও স্নিজ করবো। আমি ট্রাই করছি, কটা পারবো জানি না, আর খুব কষ্ট হয়। কিন্তু আমরা ছোটবেলাতে কিন্তু এগুলো করতাম। এখন যে চ্যালেঞ্জগুলো আমার কাছে আসছে না বন্ধুরা, সব ছোটবেলাতে আমরা এগুলো খেলতাম, করতাম। সেই স্নিজিং চ্যালেঞ্জ এসছে আবার আমার কাছে, তো ভাবলাম আজকেই করি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। কাজ ছিল সন্ধ্যাবেলাতে, সেগুলো করে আসলাম। ডলার কেন কেটেছে সেটা উদ্ঘাটন করলাম, কেন আমার এত এত ডলার কেটে নিচ্ছে। তো $7 কেটে যাওয়া মানে খুব সাংঘাতিক ব্যাপার। তো সেটা আমার কেটে গেছে। তারপরে কতগুলো সেন্ট কাটলো, মনটা খারাপ ছিল। পরে বুঝলাম যে আমারই ছোট্ট কোনো একটা ভুলের জন্য জিনিসগুলো হচ্ছে। কারেক্ট করলাম জায়গাটাকে, দেখা যাক এবার। এই জিনিসটা আগেই করতাম, তাহলে আমার এতদিনে পিন আমি পেয়ে যেতাম। 1 মাসের মধ্যেই পিন আমি পেয়ে যেতাম। দুর্ভাগ্য, কোনো কাজেই আমার বাধা ছাড়া হয় না। বন্ধুরা, শুরু করছি। আমার কাছে এই রিকোয়েস্টটা এসছে স্নিজিং করার জন্য। 5 মিনিটের মধ্যে আমি কটা স্নিজ করতে পারছি। 5 মিনিট ধরে আমি পারবো কিনা সন্দেহ আছে, ট্রাই করছি। কাজে হচ্ছে 9:35, ঠিক 9:35, 5 মিনিট 40 পর্যন্ত। তো শুরু করছি, পারবো কিনা জানি না। বাবারে, আমার হাসি পাচ্ছে। আবার তো বলেছে আমি একটাও পারবো না। হয়েছে। ওরে বাবারে, 5 মিনিট ধরে করবো কেমন করে? দুটো করলাম। মজাদার চ্যালেঞ্জ। বন্ধুরা, চোখ থেকে জল বেরিয়ে গেল। 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। চোখ মুখ লাল হয়ে যাচ্ছে। 10টা। বন্ধুরা, অবস্থা খারাপ হয়ে গেছে। চোখ মুখ থেকে জল বেরিয়ে গেছে একদম। 10টা করে দিয়েছি। 5 মিনিট হয়নি, আরো 10টা হয়ে যাবে। আর আসছে না। আরেকটা নিলাম, কাগজ মুড়িয়ে রেখেছি। 11টা, 12টা, হচ্ছে না বন্ধুরা। 12টা পর্যন্ত গিয়ে থেমে গেলাম। 13টা, আর হচ্ছে না। উফ বাপরে, আবার বানাচ্ছি। এমন চ্যালেঞ্জ না, এনজয় করছি, ভালো লাগছে ঠিকই, কিন্তু খুব ছোটবেলাকার কথা মনে পড়ছে। ছোটবেলায় আমরা এরকম করতাম। তারপর সর্দি জমে গেলে মা বলতো নাকে সুড়সুড়ি দে, হাঁচি হবে, সর্দিটা বেরিয়ে যাবে। ও, চোখ থেকে জল বেরিয়ে গেছে। 14টা, 15, 16, 17, 18, 19,
আর হচ্ছে না, 19টা করেছি আর আসছে না, আর পারছি না, আর হচ্ছে না বন্ধুরা। বাবা 20টা হয়েছে, আর পারছি না, সর্দি লেগে গেল। 23টা, আমার হাঁচি আসছে না, 23টা হয়ে গেছে, আর হচ্ছে না বন্ধুরা। 24টা লাস্ট, আর পারলাম না আমি, 5 মিনিটে হয়ে গেছে 24টা, এর থেকে বেশি আর পারছি না। এরপরে আরো ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ দিয়েছে, চ্যালেঞ্জটা দেখো, এরপরেই হয়তো করব। এটা পার্ট 1 যাচ্ছে, স্নিচিং পার্ট 1 চ্যালেঞ্জ, রিকোয়েস্টেড চ্যালেঞ্জ, ফানি চ্যালেঞ্জ। তোমরা এরকম আরো রিকোয়েস্ট দাও, কমেন্ট করো আমার ভিডিও দেখে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আর কি কি রিকোয়েস্ট তোমরা দেখতে চাও। তবে সিঙ্গেল সেলফ রিকোয়েস্ট গুলো পাঠিও, ক্যামেরা সকলে আসতে চায় না, সেই জন্য। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এরকম মজাদার চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমরা এনজয় করো। আমি তো প্রচন্ড এনজয় করছি, তোমরাও এনজয় করো, আর আমাকে আরো ভালো ভালো চ্যালেঞ্জ দাও, আমি চেষ্টা করব, ট্রাই করব। সাথে থেকো, পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটি বেলটাকে অল করে দিও। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, গুড নাইট।